আসসালামু আলাইকুম, স্বাগত। আমাদের আজকের যে সেশনটা হচ্ছে এটা খুবই একটি গুরুত্বপূর্ণ সেশন। আমাদের এই বিকেটিটিসি ঢাকা প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডের আজকে আমাদের প্রথম NSDA লেভেল 2 অ্যাসেসমেন্টের জন্য আমরা রেডি হচ্ছি এবং আমাদের এখানে ক্যান্ডিডেট 11 জন। তো আজকের দ্বিতীয় দিনের প্র্যাকটিস সেশনের কিছু অংশ আমরা বিস্তারিত এখানে দেখাবো। আমাদের যে ক্যান্ডিডেটরা আছে তাদের থেকে আমরা ফিডব্যাকটা নিচ্ছি এই মুহূর্তে। তো আমরা এখানে NSDA অ্যাসেসমেন্টে সাধারণত ফিকচারগুলো হয় লো ডাউন, কমোড, লং পেন, তারপর লো ডাউন সহ সেট করতে হয় এবং একটি শাওয়ার কানেকশন করতে হয় এবং বেসিন থাকে। তো এই পর্যায়ে আজকে এখন আমরা এই কমোডটা সম্বন্ধে জানবো, লো ডাউন সেটিংস এবং কমন সেটিংস সম্বন্ধে জানবো। তবে এইখান থেকে কিন্তু খুব ওরালের কোশ্চেন আসবে, রিটেনের কোশ্চেন আসবে। তো এই বিষয়গুলি কিন্তু খুব ভালোভাবে দেখতে হবে। এই বিষয়গুলো আমরা পরবর্তী সেশনে থিওরি যখন আলোচনা করব, প্রিভিয়াসেও আলোচনা করা হয়েছে, আবারও আমরা এই থিওরিগুলি আলোচনা করব। তো এখন আমরা বাস্তবে আমরা কিভাবে এই বিষয়গুলি করব সেই বিষয়গুলি দেখব। তবে এইখানে বলে নেওয়া ভালো যে আজকে আমরা যে বিষয়টা দেখছি এখানে বলকক এবং লোডাউনের এটা কিন্তু কোম্পানি ওয়াইজ কিন্তু ভেরি করে বিষয়গুলি। ফ্লোট বাল্ব বা আগে যেমন বল ছিল সেই ধরনের কিছু ডিফারেন্স আছে। এটা কিন্তু হয়তো মানে 19 আর 20, কিন্তু প্রিন্সিপালটা কিন্তু সেম থাকবে। তার জন্য আমাদের মূল বিষয়গুলি জানলে আমরা যে কোনো কোম্পানিরই কমোড বা ডব্লিউসিগুলি আমরা ইনস্টল করতে পারবো। পরবর্তী সেশনগুলিতে আমরা আরও বিস্তারিত জানবো। তো আমি এখন আমাদের যে ক্যান্ডিডেট শাহপরান, ওনার কাছ থেকে আমরা ফিডব্যাকটা নিচ্ছি। আমরা একটু এদিকে একটু মনোযোগ দিয়ে দেখি, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সব কিছু জানার জন্য আমাদের সাথেই থাকুন। জি, আমি প্রথমে লোডাউনের সাইফনটা লাগাচ্ছি। এটা কি? আমি এখন লাগাবো ফুটবল। এটা কি গ্যাসকেট? গ্যাসকেট ব্যাগনার। ভেতরে একটা ওয়াশার আছে না? জি। এটা কি কালোটা? বাপার। আমি এখন বাপারটা লাগাবো। এটা লাগানোর কারণ কি? এটা এভাবে চাপ দিলে সোজাসুজি পুরোটা ঢুকবে না, এজন্য আমি এটা কিছুটা বাঁকা করে আচ্ছা, উল্টিয়ে দেবো। ওয়াশারটা উল্টিয়ে দিয়ে আমি কিছুটা ঢোকাবো ভিতরে, তারপর অটোমেটিকলি এটা জায়গায় চলে যাবে, যাতে পেঁয়াজটা বাইরে থাকে, তাই তো? জি। ওকে, এখন এটা পুরোটা ঢুকে গেছে। এটা কি মানে পানি লিক যাতে না এটা করে? পানিটাকে প্রোটেক্টিভ করবে, আচ্ছা লিকেজ করবে না এদিকে। আচ্ছা, এবং ভিতর সাইড এখানে আরেকটা বিষয় হলো পানিটাকে লেবেল করার জন্য পানি আমি প্লাসে কয় লিটার দেবো এখানে পরিমাপ করা যাবে এবং লেবেল করা যাবে। আমি এটাকে কিছুটা যেন ওভারফ্লো না করে এজন্য আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি। এখানে কি কোনো স্কেল আছে? স্কেল সাধারণত এটাতে নাই, কিন্তু বিভিন্ন কোম্পানি ভেদে কোনোগুলোতে এখানে স্কেলের মধ্যে লেখা থাকে কত লিটার পানি দেওয়া যাবে। 5 লিটার থেকে শুরু করে সর্বোচ্চ 15 লিটার। 15 লিটার। ওকে, ওকে, আমার ভিতরের সেটা ঢাকনা দিয়ে দেবো। আচ্ছা, এখানে দুইটা কালার দেখতেছি। এই দুইটা এইগুলি কি? এই দুইটা কি? এখানে দুইটা সিস্টেম। একটা হলো আপনার ফ্লাশিং বেশি করার একটা ছোট একটা সুইচ, বড় একটা সুইচ। আচ্ছা, এগুলি বড় সুইচটাতে যখন পুশ করবে তখন আপনার পানি বেশি আসবে। আচ্ছা, আর যখন ছোটোটাতে দিয়ে পানি কম আসবে। অর্থাৎ পানি কম লাগলে ছোটোটাতে দিবে, বেশি লাগলে বেশি বড়টা দেবে। আচ্ছা আচ্ছা। আর এই সুইচের বাইরের অংশ হচ্ছে এটা তো অ্যাডজাস্ট আমি নিজে অ্যাডজাস্ট করবো, কারণ এটা কোম্পানিতে অ্যাডজাস্ট করে দেওয়া নাই। তবে আমি আগে এই মাপে কতগুলো কেটেছি, এখন আমি এটাকে আবার মাপ দিয়ে কেটে নেব। মাপটা কিভাবে দেওয়া হয় একটু যদি আমাদের বলতেন। মাপটা আমি এখানে সেটিং করছি, দেখাচ্ছি আপনাকে। এটা আবার এখানে নাট আছে, এটা ছোট করে অ্যাডজাস্ট করা যাবে এখানে। আচ্ছা আচ্ছা, নাট আছে, কম বেশি করা যাবে।
এই পোস্টটা থাকবে ঢাকনার মধ্যে। এটা বাইরে থাকবে। এখানে দুইটা সুইচ দেখা যাচ্ছে। আমরা এই ঢাকনাটাকে যেন স্লিপ কেটে পরে না যায় সেজন্য কষ্টেপ দেওয়া আছে, কষ্টেপ দিয়ে আমি আপনি বই আসলে। আচ্ছা, জাস্ট এটার উপর বসে যাবে বাস। এখন এখানে চাপ দিলে ফ্ল্যাশ। এটা তো আমরা বিল্ডিংয়ে লাগাচ্ছি না, যেহেতু এটা ট্রেনিং সেন্টার, এখানে অনেকেই এটা দিয়ে শিখবে, সেই ক্ষেত্রে পরে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এই জন্য কষ্ট দিয়ে আটকে দিচ্ছি। আচ্ছা, কষ্ট কিন্তু সাধারণত ইউজ মানে কষ্টে লাগানো হয় না, কষ্ট দিচ্ছি যেন এখানে তো কোনো আটকানোর ব্যবস্থা নাই, তার জন্য এটা অ্যাক্সিডেন্ট আচ্ছা না হয়। এখন এটা আমরা কমেডে সেট করবো। আচ্ছা, 1 মিনিট। এখানে আমাদের এটা কি আমরা সেট করলাম, লো ডাউনটা সেট করলাম। লো ডাউন। এখন এখানে কিন্তু ওরাল থেকে কোশ্চেন আসবে যে লো ডাউনের ত্রুটিগুলি কি বলেন, কি ত্রুটি হতে পারে এটা বলবে। আচ্ছা জি, লোডাউনের ত্রুটিগুলো মূলত লোডাউন কিছুদিন চলার পর দেখা যায় যে পানির মধ্যে যদি আয়রন থাকে বা ময়লা থাকে, এটা আপনার ফুড বাল্বে গিয়ে জ্যাম হয়। জ্যাম হলে তখন ফুড বাল্বটা খুইলা ওয়াশ করে দেওয়া লাগে। আর তৃতীয় আরেকটা হলো যে এটার মধ্যে ছাইফোনের মধ্যে একটা ইয়ে আছে, এটা বলে আপনার ওয়াশার আছে, এটাকে বলে আপনার ব্যাং ওয়াশার। ওই ব্যাং ওয়াশারটা আমি দেখাচ্ছি। ব্যাং ওয়াশার যদি খারাপ হয়ে যায় তখন আপনার এদিক দিয়ে পানি দেখা যাবে যে ফ্লাশ ট্যাঙ্ক থেকে পানি স্ল্যাক করতেছে, ফ্লাশ করার পরেও অনবরত পানি পড়তেই থাকে। তখন এই ব্যাং ওয়াশারটা বাজারে কিনতে পাওয়া যায় স্যানিটারির দোকানে, তখন এখান থেকে খুইলা ব্যাং ওয়াশারটা চেঞ্জ করে দেওয়া যাবে। আচ্ছা, চেঞ্জ করে দিলে পানিটা স্ল্যাক করবে না। আচ্ছা, ত্রুটিটা এটাই। আর এখন মনে করেন এখানে এই ব্যাংক ওয়াশারটা আমার বাজারে যাওয়ার মতন অবস্থা নাই বা আমি এটা কালেক্ট করতে পারলাম না, তাহলে এটা বিকল্প কন্টিজেন্সি কি ব্যবহার করা যায়? বিকল্প খুবই সহজ। বিকল্প হলো আপনার কোনো এইরকম মানের মোটা একটা রাবার কেচি দিয়ে আমি কাইটা এই মাপে যদি আমি লাগিয়ে দিই তাহলে এটা সলভ হবে। তাহলে এখানে আমাদেরকে কিন্তু কন্টিজেন্সিগুলিও জানতে হবে। আরেকটা ত্রুটি হয় কিসে বলেন তো, কে বলতে পারবে? যে আমি ফ্ল্যাশ করতেছি কিন্তু এটা পানি যাচ্ছে না, এটার কি কারণটা হয় বলেন? এটার কারণটা হইলো আপনার ওই যে বললাম আমি যে ফুড বাল্বে যদি পানি ময়লা থাকে, জ্যাম হওয়ার কারণে ফ্লাশে পানি আসবে না। তখন আপনি উপর দিয়ে যদি ফ্লাশ করেন তাহলে পানি আসবে না, ফ্লাশ হবে না, কারণ আমার ট্যাঙ্কি থেকে পানি নেই, পানি যাবে কোথা থেকে? আরেকটা কি তো হইতে পারে বলেন তো? জি, স্প্রিং নষ্ট হয়ে যেতে পারে। ফ্লাশের স্প্রিং যদি খারাপ হয় তাও হবে না। এবং ওইখানের যে একটা ফ্লোপারের সাথে যে কানেকশন থাকে না, ফ্লোপারের সাথে এটা যে উঠবে, সেই হ্যান্ডেলটা যদি কোনো কারণে ভেঙে যায়, ভেঙে গেলে অনেক সমস্যা সময় হতে হচ্ছে পারে। যে এটা হলো যে জোরে যদি কেউ চাপ দেয় আবার তাহলে হতে পারে। তাহলে এখানে আমাদের যে ওই হ্যান্ডেলটা এখন তো বেশিরভাগ সময় প্লাস্টিকের, আগেরগুলি তো ছিল চেন। এখানে আরেকটা ত্রুটি হলো চেনটা ছিঁড়ে যায় অথবা হ্যান্ডেলটা ভেঙে যায়। তখন হয় কি ওই হ্যান্ডেল মানে ফ্লাশিংটা সিস্টেমটা কাজ করে না, ঠিক আছে? তখন কি করতে হবে, বিকল্পভাবে কি করতে হবে? তখন আপনার ওই চেইনটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। চেনটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। চেঞ্জ বা মেইনটেনেন্স করলে হবে। হ্যাঁ, মেইনটেনেন্স করলে হবে। আবার অনেক সময় দেখা যায় যে যেহেতু এখন এগুলি প্লাস্টিক সিস্টেমের হয়, অনেক সময় দেখা যায় যে এটা রিপ্লেস মানে চেঞ্জ করা যাচ্ছে না, তখন পুরো সিস্টেমটাকেই রিপ্লেস করতে হবে। এটা বাজারে কিনতে পাওয়া যায়, পুরো সাইফন সেট কিনতে পাওয়া যায়। সাইফন সেট বিভিন্ন কিনতে পাওয়া যায়। এবং যেই কোম্পানির বেদেও ছাড়াও আপনার এই যে স্যানিটারি দোকানে সম্পূর্ণ ফিটিংস আলাদা আলাদা পাওয়া যায়। তখন এই বিষয়গুলি রিপ্লেস করে আমরা এটাকে একটি ফিটিংস লাগে একটু পাওয়া যাবে। আমি দেখাচ্ছি এটার সাথে যে ইয়াটা ফুটবলটা, এটা হলো আপনার অন্যরকম। আর আরেকটা ফুটবল আছে আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা আরেকটা ফুটবল, এটা হলো আরেকটা কোম্পানির।
হ্যাঁ, মূলত বেশি সমস্যা হয় এইটাতে, হ্যাঁ, এই ফুটবলপে। আমি এখন খুলে দেখাচ্ছি যে এই ফুটবলপে আরেকের যে ফুটবলগুলো এগুলোর মধ্যে বা এইরকম যে ফুটবলগুলো আছে এগুলোর মধ্যে ময়লা জমে ভিতরে। ময়লাটা মূলত এই যে ভিতর থেকে এই পাইপের ভিতরে আস্তে আস্তে জ্যাম হইতে হইতে ব্লক হয়ে যায়, তখন আপনার পানি আসে, নিষ্কাশন পানি আসে না। আর আরেকটা বিষয় হলো এই যে রাবারটা আছে, এই রাবারটাই ভিতরে পানিটা পুরোটা পানি নিয়ন্ত্রণ করে, এবং এইখানে ছোট একটা ছিদ্র আছে সুইয়ের মতো। এই ছিদ্রটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায়, এই ছোট একটা ছিদ্র, তাহলে আপনার পানি প্লাস্টিকে পানি উঠবে না। আর ছিদ্রটার যদি আপনার ব্লক না হয় তাহলে সবসময় পানি আসবে। আচ্ছা, আমি এটা পরে লাগাচ্ছি, এটা আবার সেট করে আমি দেখাচ্ছি। এটা ওয়াশ করলে আপনার প্রথমত করতে হবে এই পাইপটা এবং এই সাইড, হ্যাঁ, ওয়াশ করার পরে এটা এখানে চাপ দিয়ে লাগাই দিতে হবে। লাগাই দিয়ে এখানে গার্ড আছে, গার্ড মোতাবেক আবার জায়গায় দিতে হবে। ওকে, এবং এই ওয়াশারটাও ভালো করে ব্রাশ দিয়ে ভালো করে কোনো ময়লা যেন না থাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে এটাকে এখানে এটার সাথে আবার এইখানে আরেকটা ছোটো রাবার আছে, এটা তো ছিদ্র আছে, এটাও ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর এটা এখানে অ্যাডজাস্ট করে পরে একটা ক্লিপ আছে, এটা লাগাই দিতে হবে। তারপর এটাকে বরাবর করে বাস, এখন এটা আমি সেট আপ করে দিলাম। এখানে কাজ অল্প একটু কাজ, কিন্তু এখানে দেখা গেছে কি অনেক মিস্ত্রিকে না জানার কারণে মানে বলে যে একটা নতুন একটা নিয়ে আসেন, কিন্তু মার্কেটে কোনো সময় ইয়াটা পাওয়া যায় না, একদম ইয়াটা পাওয়া যাবে না, জেনুইনটার মতো পাওয়া যায় না, একমাত্র শোরুম ছাড়া। এখানে কিন্তু এই হ্যান্ডেলটাও অনেক সময় ভেঙে যায়, এই হ্যান্ডেলটাও ভেঙে যায়, যেহেতু এগুলোর মধ্যে খুব সেন্সিটিভ। তবে এই অংশটা কিনতে পাওয়া যায়। হ্যাঁ, এটাই মানে আমি সবসময় বলি যে প্লাম্বিং এমন একটা প্রফেশন, আপনারা যারা দক্ষ প্লাম্বার সেক্টরে দীর্ঘদিন, আপনি কত বছর যাবত কাজ করতেছেন? আমি 2003 সাল থেকে এই লাইনে আছি। 2003 সাল থেকে আছে। আপনি কতদিন আছেন? 4 বছর যাবত আছেন। আপনিও করতেছেন, তাই না? আচ্ছা, তাহলে এই যে আপনারা যে দক্ষ, অনেক দক্ষ, কিন্তু আপনাদের কিন্তু জাতীয়ভাবে কোনো সার্টিফিকেশন ছিল না। আমাদের এই NSDA প্রোগ্রামে হচ্ছে যে যারা ওই দক্ষতা আছে কিন্তু কোনো সার্টিফিকেট নাই, তাদেরকে এই সার্টিফিকেশনের আওতায় নিয়ে এসে একটা স্ট্যান্ডার্ডে নিয়ে আসার জন্য কিন্তু আমাদের এই লেভেলগুলি আমাদের বাংলাদেশে NTBQS লেভেলের আওতায় হয়েছে। এখন এর ফলে কিন্তু আপনাদের এই লেভেল সার্টিফিকেট অর্জনের ফলে কিন্তু পৃথিবীর যে কেউ বুঝবে যে উনি এই লেভেল 2 করেছে, মানে উনি এই স্ট্যান্ডার্ডে কাজ করতে পারে। এবং আমাদের এই যে সিএসটা আছে, প্লাম্বিংয়ের যে লেভেল 2 এর সিলেবাসটা আছে NSDA, এটা অনলাইনে আছে। বিশ্বের যে কোনো জায়গায় আপনাদেরকে যদি অ্যাসেসমেন্ট করতে বা জাজমেন্ট করতে যায় বা এটা ক্লিয়ারিফাই করতে চায়, তাহলে কিন্তু আপনাদের সার্টিফিকেট কিন্তু আপনাদের ছবি সহ ডিটেলস সহ থাকবে, সিএস থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে। আর আমি সবসময় বলি যে প্লাম্বিং এমন একটা অকুপেশন, এখানে কিন্তু কখনোই এটা ক্রস করবে না, বন্ধ হয়ে যাবে না। এখন আপনারা জানলাম না, আমরা কিন্তু 4I আছি, তাই না? এখন এটা কিন্তু অটোমেশনের যুগ কিন্তু শেষ। আমরা অটোমেশনে কিন্তু প্লাম্বিং সেক্টরে করেছি, সেন্সর সিস্টেমের বেসিন, সেন্সর সিস্টেমের অটোমেটিক ওভারহেড ট্যাঙ্কি সেন্সরে বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক, তাই না? এগুলি কিন্তু অটোমেশন যুগ আমরা শেষ করে ফেলছি। এখন হচ্ছে রোবোটিক্স যুগ, তাই না? চলে আসছে। এখন আপনারা বলেন যে এই প্লাম্বিং সেক্টরে যত মানুষ, একটা মানুষের জীবন ধারণ যদি করতে হয়, বেঁচে যদি থাকতে হয়, তাকেই প্লাম্বিং সিস্টেমের আওতায় আসতে হবে। তাহলে আমাদের কি সবার কি এবিলিটি আছে যে আমরা রোবোটিক্স নিয়ে কিছু বা 4I ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের জন্য আমরা কিছু করতে পারবো? আসলে সবাইকে কিন্তু সেই ফ্যাসিলিটিসটা বা সেই ফ্যাসিলিটিসটা কিন্তু অ্যাভেল করা কিন্তু সম্ভব হবে না। সেই ক্ষেত্রে কিন্তু এটা হলো একটা প্লাম্বিং হচ্ছে একটা সাস্টেনেবল প্রফেশন, ঠিক আছে? প্লাম্বিং একটা সাস্টেনেবল প্রফেশন, এটা আপনারা খুবই দক্ষতার সাথে কাজ করছেন, তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই বিষয়গুলি আপনাদের এলাকায় জানাবেন যে আপনাদের সাথে যারা আছে আমাদের এখানে এসে তারা এই লেভেল 2 পরীক্ষা দিয়ে দক্ষতা সনদ, জাতীয় সনদ অর্জন করতে পারবে। সকলকে ধন্যবাদ বিস্তারিত জানার জন্য।
আমাদের এই প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আর এই বিষয়ে আমাদের আরও ইউটিউব চ্যানেলে আরও বিশেষ অনেকগুলো ক্লাস আছে, সেগুলিও আপনারা বিস্তারিত থিওরিগুলি জানতে পারবেন এবং বিষয়গুলি জানতে পারবেন। তবে মেনটেন্যান্সের বিষয়গুলি শিখলে কিন্তু কি মেনটেন্যান্সে কি বেশি টাকা আসে নাকি একটা কাজ করে শেষ করে ফেলে বেশি টাকা আসে? মেনটেন্যান্সেই সবসময় কিন্তু টাকাটা আসে, আর মেনটেন্যান্সের পরিশ্রমটাও কম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আগামী সেশনগুলিতেও থাকবেন আশা করি। আল্লাহ হাফেজ।